আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাই টুনটুনি রান্নাঘরে। আজ কোনো রেসিপি নয়, আজ দেখাবো কিভাবে ধনেপাতা, কাঁচামরিচ, পেঁয়াজ পাতা এগুলো দীর্ঘদিন সতেজভাবে সংরক্ষণ করা যায়। সবগুলো স্টেপ দেখলে আপনি এভাবেই শীতের অনেক সবজি অনেক দিন সংরক্ষণ করতে পারবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে পারেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ নিচে লাল রঙের সাবস্ক্রাইব লেখা বাটনটিতে ক্লিক করে পাশের বেল আইকনটি প্রেস করুন। প্রথমে আমি ধনেপাতাগুলো নিয়ে নিয়েছি। এখানে দেশি ধনিয়া পাতাটা নিয়েছি, আপনারা চাইলে হাইব্রিডগুলোও নিতে পারেন। এভাবে গোড়াগুলো ফেলে দিব, আগাছাগুলো ভালোভাবে বেছে নিব, পরিষ্কার করে নিব। সবগুলো আমি এভাবে করে নিচ্ছি পরিষ্কার। সব বাছা হয়ে গেছে। এখন আমি ভালোভাবে এটাকে ধুয়ে নিব, যেভাবে রান্নার আগে ধুতে হয় সেভাবে, কারণ আমি এর পরে আর এটাকে ধুবো না যেহেতু, সেজন্য ভালোভাবে 3-4 বার আমি ধুয়ে নিয়েছি। আপনিও সেভাবে ধুয়ে নেবেন। এভাবে চালনিতে উঠিয়ে নিতে হবে এক্সট্রা পানিটা ঝরানোর জন্য। পানিটাকে ভালোভাবে ঝরিয়ে নিয়ে এভাবে কাগজ অথবা সুতি কাপড়ের উপর ভালোভাবে বিছিয়ে দিতে হবে, আর জোরে ফ্যান দিয়ে ফ্যানের বাতাসে এটাকে শুকিয়ে নিতে হবে। আবার অনেকক্ষণ রেখে দেওয়া যাবে না, তাহলে পাতাগুলো নেতিয়ে যাবে, তা করা যাবে না। আবার পানি থাকলে পচে যাবে, সেজন্য ভালোভাবে শুকিয়ে নিতে হবে ফ্যানটা ছেড়ে দিয়ে। এবার এরকম একটা বক্সে, এয়ারটাইট একটা বক্সে কাগজ অথবা টিস্যু পেপার দিয়ে এভাবে আলতো করে বিছিয়ে দিতে হবে। আমার চ্যানেলের রিসেন্ট রেসিপিগুলো দেখতে চাইলে উপরে আই কার্ডে ক্লিক করুন, ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। আমি কিন্তু চেপে চেপে রাখছি না, হালকা করে রাখছি। আপনারা এভাবে যতগুলো আপনাদের প্রয়োজন সেভাবে সংরক্ষণ করবেন। উপরে আবার টিস্যু অথবা কাগজ দিয়ে এভাবে ঢেকে দিতে হবে। চাপ দিচ্ছি না কোনো। এভাবেই ঢাকনা দিয়ে নর্মাল ফ্রিজে রাখতে হবে। এভাবে 7 দিন সংরক্ষণ করা যাবে। 2 দিন পরে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন। 2 দিন পরে আমার ধনেপাতাগুলো দেখুন কেমন ফ্রেশ আছে। এভাবে 7 দিন সংরক্ষণ করতে পারবেন আপনারাও। একইভাবে আবার রেখে দিচ্ছি, বেশি সময় বাইরে রাখা যাবে না এগুলো। একইভাবে আবার যে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নেওয়া ধনেপাতাগুলো ডিপ ফ্রিজে কীভাবে সংরক্ষণ করতে হবে সেভার জন্য আমি এটাকে কুচি কুচি করে কেটে নিচ্ছি। আপনারা যে কোনো খাবারের ছবি আমাদের সাথে শেয়ার করতে পারেন ফেসবুক গ্রুপ হোমমেড রেসিপি বিডিতে, ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। আমি সবগুলো এভাবে কুচি করে নিয়েছি। এভাবে ছাড়িয়ে বক্সে করে ডিপ ফ্রিজে 1 ঘন্টার জন্য রাখবো। প্রথমে 1 ঘন্টা পরে বের করে একটু শক্ত হয়ে আসে, এজন্য কাঁটা চামচ দিয়ে একটু ছাড়িয়ে দিচ্ছি। এবার এটাকে সংরক্ষণ করব ডিপ ফ্রিজে। যখন প্রয়োজন তখন একটু করে বের করে নিতে হবে। 3 দিন পরে দেখুন ফ্রেশ আছে। আমি যখন যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু বের করে সাথে সাথে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। 10 মিনিট আগে বের করে রাখলে নষ্ট হয়ে যাবে। এভাবে ডিপ ফ্রিজে ধনেপাতাগুলো 1.5 থেকে 2 মাস সংরক্ষণ করা যাবে। এভাবে কাঁচামরিচ পদ্ধতিটি দেখাচ্ছি। কাঁচামরিচগুলো এভাবে ছাড়িয়ে নিতে হবে মাথা থেকে। একইভাবে কাঁচামরিচগুলো পানিতে নিয়ে পরিষ্কার করে নিতে হবে। আমার ভিডিওগুলো ইনস্টাগ্রামের আইজিটিভিতে আসে, আপনারা চাইলে দেখতে পারেন, ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। একইভাবে কাঁচামরিচ ভালোভাবে ধুয়ে আমি পানিগুলো ঝরিয়ে নিচ্ছি।
আবার কাগজে বিছিয়ে ভালোভাবে শুকিয়ে নিব। পানিটা যখন শুকনা থাকবে তখন এই সবজিগুলো বা পাতাগুলো পচে না। একইভাবে বক্সে কাগজ বিছিয়ে অথবা টিস্যু বিছিয়ে এভাবে কাঁচামরিচগুলো 8 থেকে 10 দিন সংরক্ষণ করা যাবে। আবার উপরে একটা টিস্যু বা কাগজ দিয়ে নরমাল ফ্রিজে সংরক্ষণ করতে হবে। তিন দিন পরে দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। ফ্রেশ আছে, একদম ফ্রেশ। এভাবে আপনি 8 থেকে 10 দিন একইভাবে সংরক্ষণ করতে পারবেন। পেঁয়াজের পাতাগুলো, এই যে গোড়া সহ পেঁয়াজের পাতা, এভাবে একইভাবে ধুয়ে শুকিয়ে আমি কাগজে মুড়িয়ে পলিব্যাগে করে নরমাল ফ্রিজে রেখেছি। 4 দিন পরে আমি দেখাচ্ছি এটা। দেখুন 4 দিন পরেও কতটা ফ্রেশ আছে, একদম নতুন। এভাবে এটাও 8 থেকে 10 দিন আপনি সংরক্ষণ করতে পারবেন। আবার একইভাবে কাগজ দিয়ে মুড়ে আমি পলিব্যাগে করে রেখে দিচ্ছি নরমাল ফ্রিজে। এভাবেই অনেক সহজে সতেজ রাখতে পারবেন শীতকালীন সবজি। পদ্ধতিগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে পারেন। আর মজার মজার রেসিপি পেতে চোখ রাখুন টুনটুনি রান্নাঘরে, বুধবার রাত 9টায়।